একদিন টিঙ্কু আর টিঙ্কুর মা ঘরের ভেতরে ঘুমিয়েছিল। সকাল হয়ে যাওয়ার কারণে টিঙ্কু ঘুম থেকে উঠে পড়ে। টিঙ্কু জানতো না যে তার মা এখনো ঘুমিয়ে আছে। দিয়ে টিঙ্কু এখান থেকে খেলাধুলা করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, দিয়ে বাইরে খেলাধুলা করতে থাকে। দিয়ে টিঙ্কু খিদের জ্বালায় ছটপট করতে থাকে। দিয়ে বাইরে গিয়ে সবকে বলতে থাকে, এই বন্ধুরা আমার খিদে লেগেছে, মা উঠছে না, আয় তো ঘরে। দিয়ে সবাই ঘরে চলে আসে। ঘরে এসে তার মাকে দেখে তার মা মরে গেছে। দিয়ে টিঙ্কু বলতে থাকে, আমার মা মরলো কিভাবে, আমার মা তো আমার সাথে ঘুমিয়েছিল। দিয়ে টিঙ্কুর বন্ধুরা বলতে থাকে, সবাই ভিডিওটিকে লাইক আর সাবস্ক্রাইব করলে তোর মা